Nazmul, please pick up the call. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল আসিফ। আপনারা দেখছেন নাজমুল টেক সিরিজ। একটু আগে আমি যে রিংটোনটা শোনালাম সেটা আমি নিজেই তৈরি করেছি, তাও এটি কোনো অ্যাপস দিয়ে নয়, এটি একটি ওয়েবসাইট দিয়ে। তো আজকের আমাদের টপিক হচ্ছে কিভাবে আমরা ওয়েবসাইট দিয়ে নিজের নামের উপরে একটি রিংটোন তৈরি করতে পারি। তো চলুন ভিডিও শুরু করি। ফার্স্টে আপনাদেরকে আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। সেখান থেকে একটি লিঙ্কে যাইতে হবে, যে লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এখানে আসার পরে আপনাকে গো প্রেস করতে হবে। গো প্রেস করার পরে ইন্টারফেসটা ঠিক এমন। তো এখানের মধ্যে ফার্স্টে আপনার এন্টার ইউর নেম, যেমন আমি এখানে নাজমুল দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কয়েকটা নাম দেয়া আছে। আপনার রিংটোনটা কেমন করে বাজবে, যেমন প্লিজ পিক আপ দ্য কল, সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, ইউ জাস্ট রিসিভড এ টেক্সট মেসেজ, এমন অনেক ধরনের মেসেজ রয়েছে বা এমন অনেক ধরনের। তো আপনি যেমন চান সেটার উপর ক্লিক করতে পারেন। তো আমি ডিফল্টে রাখতেছি। আর এখানে কি আপনি ফোন বেল চান না অ্যালার্ম বেল চান সেটাও আপনি ঠিক করতে পারেন। তো আমরা এখানে ডিফল্টেই মেক রিংটোনে প্রেস করব। এখানে একটু সময় নেবে, নেওয়ার পরে আমাদের রিংটোনটা তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখন আমরা প্লেতে ক্লিক করব। Nazmul, please pick up the call. Nazmul, তো please আপনারা pick up অলরেডি the call. শুনতেছেন রিংটোনটা। এখান থেকে আমাদেরকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডের মধ্যে ডাউনলোড MP3-তে ক্লিক করতে হবে। দেন এখানে ডাউনলোড অপশানে ডাউনলোড ক্লিক করতে হবে। দেন দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে, ওপেনে ক্লিক করেন। দেখছেন Nazmul, please pick আমাদের up the এখন call. আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেছে। তো খুবই সহজ, এটা কোনো Nazmul, অ্যাপস প্রয়োজন please নেই। pick up যে the কোনো call. ফোন দিয়ে আপনারা আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা তৈরি করতে পারেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমার এই চ্যানেলটি একটি বাংলাদেশি চ্যানেল। তো যারা আমার বাঙালি ভাই বোনেরা আছেন, আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন এবং আপনারা যদি বাংলাতে নতুন নতুন টেক ভিডিও চান এমনই, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।